তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিও সবার কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে রেসিপি শেয়ার করতে ভুলবেন না। সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা যদি ফুল দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসুন। সামিয়া রান্নাঘর সার্চ দিলেই চলে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।